হ্যালো গাইস, আজকে এই গাড়ির গিয়ারের নরমাল মোটরটিকে চেঞ্জ করে একটি হেলিকপ্টার হাই স্পিড মোটর লাগাবো। গাড়িটির রেঞ্জও খুবই কম, এটিকে 1 কিলোমিটার রেঞ্জও করব। গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবে আমার এই চ্যানেলে। Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo